আজকে বানাবো আন্ডা ভুনা। তো অল্প নিমক দিয়ে দিলাম গ্যাসের মধ্যে, কড়াইয়েও 3টা আন্ডা দিয়ে দিলাম, সিদ্ধ হলো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আন্ডাগুলি সিলে লই আন্ডা কারি বানাইম। আন্ডাগুলি একদম বাকলা সিলে আলছি, তখন সুন্দর করে ধুয়ে লই। আন্ডাগুলি সিলে লইছি, এখন মধ্যে একটা সির দিয়ে দিই মশলা যাইবার লাগে। একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। সুন্দর করে এইভাবে মাখাই লই। মশলা লাগানি হয়ে পড়ছে, তখন গ্যাসও যাই। গ্যাসও একটা কড়াই রেখে দিছি, মানে লড়া। তো অল্প তেল দেওয়া দেই পরিমাণ মতো। তেলটা একটু গরম হয়ে লুক। তেল গরম হয়ে পড়ছে, আন্ডাগুলি দিয়ে দিলাম। একটু বাজতে লইয়াম, সুন্দর করে একটু বাজতে লই। আন্ডাগুলি ভাজা হয়ে পড়ছে, নামায় লাই। সেই তেলই আমি পেঁয়াজ দিয়ে দিলাম, বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সুন্দর করে ভাজা দেওয়া লই। পেঁয়াজগুলিরে সুন্দর মতো ভাজা দেওয়া লই। স্বাদ মতো নিমক দিয়ে দিলাম, লাড়াচাড়া করে দিই। আন্ডা ভাজার তেল দেয় আন্ডার তরকারি রেঞ্জালে। সুন্দর মতো পেঁয়াজটি ভাজা হয়ে গেছে, আর মশলাগুলি দিয়ে দিই। হলুদ গুঁড়া দিয়ে দিলাম আধা চামচের থেকে কম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ। স্পাইসি হবার লেগে একটু মশলার গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম। সুন্দর করে মশলাগুলি মিলাই লইলাম। এখানে অল্প পানি দিয়ে দিলাম, 2-3 চামচ পানি দিলাম। আন্ডাগুলি দিয়ে দিতেছি। গ্যাসটা আমার মিডিয়ামও আছে। এটা বহুত সাধারণ একটা আন্ডা বিরান কও, ভাজি কও, বোনা কও, কারি কও। মিডিয়ামও রাখতে অল্প সময় বাজলে সুন্দর করে। আরও 1-2 মিনিট রাখবাম আমি, আর পানি দিতাম না। সুন্দর করে আমার আন্ডা কারি, আন্ডা বোনা, আন্ডা বিরান যেটাই কেউ হয়ে পড়ছে। কত সুন্দর হয়েছে। 3-4 মিনিটেই হয়ে পড়ে এটা আন্ডা বিরান। নামাইয়া ঠান্ডা করে দেখাইতেছি। এই দেখো আমার আন্ডা কারিটা কত সুন্দর হয়েছে। তো এটা একটু স্পাইসি হয়েছে, মশলাদার। রুটির সঙ্গে, ভাতের লগে, আবারই পোলাওয়ের লগে খাওয়ান যায়। আন্ডা বিরান কও, কারি কও, ভাজি কও, বহুত মজার হয় এইভাবে বানাইয়া খাইলে। তো কিরম লাগলো রেসিপিটা? যদি ভালো লাগছে লাইক, শেয়ার, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবা। আমার সঙ্গে থাকবা, পাশে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাম। সুস্থ থাকো, ভালো থাকো।